ওকে বন্ধুরা, তো এখন আমি একটা বড় রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ প্রচুর ট্রাফিক। তবে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে হংকিং। হংকিং মানে পিক পিক। তো তোমরা কি জানো যে এই যে আমি হংটা করলাম রাস্তার মাঝখানে, এটা যদি আমি স্কুলের সামনে বা হসপিটালের সামনে মানে সাইলেন্স জোনে করি তাহলে কত টাকা ফাইন হবে? 1000 টাকা, 1000 রুপিস ফাইন বা চালান কাটবে। আমি শুনিনি কাউকে এরকম চালান দিতে, আর শুনিনি বলেই যেটা হয় আমাদের দেশে সেটা হচ্ছে গিয়ে যে যেখানে পারে একটা করে প্যাক মেরে দেয়। তাতে কার কি সুবিধা হয় না হয় আমার জানা নেই, কিন্তু শব্দ দূষণ তো হয়ই, ইরিটেশন তো হয়ই। যেরকম আমার এই ভিডিও দেখার সময় আপনাদেরও অনেক সময় হয়ে থাকে, তাই না? তো বাইরের দেশে হর্ন বাজানো হয় হচ্ছে গিয়ে অন্যকে সতর্ক করার জন্য, মানে কেউ সিগন্যাল না দিয়ে লেন চেঞ্জ করছে, গ্রিন সিগন্যাল আছে তাও কেউ রাস্তায় হেঁটে পার হচ্ছে, তো সে সমস্ত ক্ষেত্রে মানে যেখানে ট্রাফিক রুল ভায়োলেশন হচ্ছে সে সমস্ত ক্ষেত্রে হর্ন বাজানো হয়। আর আমাদের দেশে হর্ন বাজানো হয় হচ্ছে গিয়ে এই আমি তোমাকে ওভারটেক করবো তাই হর্ন বাজালাম, এই তোমাকে পছন্দ হচ্ছে না তাই হর্ন বাজালাম, আমি একটু জোরে যাবো রাস্তা দিয়ে তাই হর্ন বাজালাম। মানে যখন তখন ইচ্ছে করলো হর্ন বাজিয়ে দিলাম। আমরা জানিও না কোনটা সাইলেন্ট জোন, কোথায় বাজানো উচিত না উচিত, কিন্তু এটা মনে রাখা উচিত যে আমাদের দেশেও কিন্তু হর্ন বাজানোর জন্য ফাইন রয়েছে, আর সেটা হলো 1000 টাকা, 1000 টাকা। আর যদি রিপিট হয় সেইটা তাহলে দিতে হবে 2000 টাকা। মানে প্রথমবার ভুল করলে 1000 আর তারপর থেকে 2000 টাকা। এখন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সামনে সেটা হচ্ছে গিয়ে বিশ্ব বাংলা গেট। ওকে, নিউ টাউনের ঠিক মাঝখানটাতে এরিয়া 1 আর এরিয়া 2 এর আর এরিয়া 3 এর সংযোগস্থল হচ্ছে গিয়ে এই বিশ্ব বাংলা গেট। উপরে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে গিয়ে খাওয়া যায়। খাওয়াটার দাম দিতে হয়, উপরে চড়ার দাম দিতে হয় না, সেটা একটা অন্য বিষয়। তো মূল বিষয় ফেরত আসি, সেটা হচ্ছে গিয়ে হর্ন বাজানো, তাই না? তো এমন নয় যে বাইরের দেশেও কেউ হর্ন বাজায় না। যেরকম ইউএসএতে হর্ন বাজায় সবাই মিলে একসঙ্গে যদি কেউ বিয়ে করে, মানে অত বড় ভুল তো মানুষ খুব কমই করে, তাই তখন তাদের বন্ধু বান্ধবরা পুরো রাস্তা দিয়ে হর্ন বাজাতে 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 যায়। তো এছাড়া হর্ন ওই যদি কেউ ভুল করে, সেটা খুব কমই হয় রাস্তায়, তাহলে হর্ন বাজায়। তো সেই নিয়ম মেনে আমি এই দেখো এই একটা হর্ন বাজাতেই পারি, কারণ এদের জন্য নিচে সাবওয়ে করে দেওয়া আছে, মানে যারা রাস্তা দিয়ে হাঁটবে তাদের জন্য নিচে রাস্তা আছে যাওয়ার, কিন্তু তারা যাবে না, তারা এই ট্রাফিকের মধ্যেই রাস্তা পার হবে, তাই তাদের জন্য হর্ন তো প্রাপ্য, ঠিক? তো এই একটা সুন্দর রাস্তা দিয়ে এলাম। তো এরকমই মাঝে মাঝে কিছু অলিগলি আর মাঝে মাঝে কিছু সুন্দর রাস্তা দিয়ে যাব, আর তার রেকর্ডিংটা আপনাদের সামনে তুলে দেব। এই বলেই আজকে আপাতত শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।